হ্যালো ভিউয়ার্স, আজ আমি আপনাদেরকে একটি স্মার্ট ওয়াচ দেখাবো সিম সাপোর্টে। এটি হচ্ছে লেদারের বেল। তো স্মার্ট ওয়াচটির মডেল হচ্ছে আপনার X3 মডেল। এখানে কিছু শর্ট ডিসক্রিপশন দেওয়া আছে, যে আইফোনও সাপোর্ট করবে, অ্যান্ড্রয়েডও সাপোর্ট করবে, SMS নোটিফিকেশান আসবে, মিউজিক আসছে, তারপর কিছু হেলথের ইনফরমেশন আছে। ওপেন করে দেখাই ওয়াচটা। এটা হচ্ছে লেদারের বেল, সম্পূর্ণ লেদারের বেল। তো আপনারা চাইলে বেল চেঞ্জ করে নিতে পারেন, গরিব দোকান থেকে আপনারা আপনাদের ইচ্ছা মতো বেল চেঞ্জ করে নিতে পারবেন। বক্সে থাকে একটা ইউএসবি চার্জার, মাইক্রো ইউএসবি চার্জার, আর একটা ক্যাটালগ বই। আর ঘড়ির মধ্যে এইখানে হচ্ছে ক্যামেরা, ঘড়ির সামনের সাইডে ক্যামেরা, এটা পাওয়ার বাটন, এখানে স্পিকার, আর এটা হচ্ছে চার্জিং পোর্ট। আর সিম ইনসার্ট করতে হয় পিছনের ব্যাক পার্ট খুলে। পিছনের ব্যাক পার্টটা ওপেন করলে এটা হচ্ছে ব্যাটারি, 380 mAh ব্যাটারি। এখানে সিম স্লট, এখানে হচ্ছে মেমোরি কার্ডের স্লট। সিম মেমোরি কার্ড আপনারা এখান দিয়ে ইউজ করতে পারেন। আদারওয়াইজ যদি সিম ইউজ না করেন তাহলে আপনারা স্মার্টফোনের সাথে ব্লুটুথ দিয়ে কানেক্ট করে ইউজ করতে পারবেন, তাই সিম ইউজ করা লাগবে না। আবার সিম ব্লুটুথ দুইটাই ইউজ করতে পারেন। একটা পাওয়ার বাটন একটু প্রেস করে ধরে রাখলে ওপেন হবে। ওপেন হওয়ার সাথে সাথে এরকম আসবে। দেন এখানে কিছু অপশন পাবেন, ব্লুটুথ, ক্যালেন্ডার, ডায়ালার, তারপরে আপনার কল রেকর্ডার, ভয়েস রেকর্ডার, তারপরে এখানে সোশ্যাল মিডিয়ার কিছু ইনফরমেশন আছে, অ্যালার্ম আছে, সেটিং আছে, সেটিংয়ে ফোন সেটিং, প্রোফাইল, নেটওয়ার্ক সেটিং, রিসেট অপশন, স্যালেন্ডারি, হেলথ ইনফরমেশন, ব্লুটুথ। তো মোটামুটি এখানে অনেকগুলো অপশনই দেওয়া আছে। আর এটা হচ্ছে আপনার লেদারের বেল্ট, দেখতে খুব সুন্দর। তো এই হচ্ছে মোটামুটি X3 স্মার্ট ওয়াচের শর্ট রিভিউ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।